তীরটি ঘেসে ফুলে শরীগা সেই গাইতে ছিল আমার বাপ দাদার পিতা পদ্মা নদীর তীরটি ঘেসে ফুলে শরীগা পিতার ধন পায় পুত্রে পেয়েছিলাম সেই সূত্রে কিছু জমি জমা সংসারেতে ছিল আমার ছোট দুটি ভাই বোন আর স্নেহময়ী মা নিজের হাতে লাঙল কষে কাটছিল দিন মনের সুখে নিজের হাতে লাঙল কষে কাটছিল দিন মনের সুখে সেই সুখ বেশি দিনে ভাগ্যটাতে সইল না ও পদ্মা হায় রে পদ্মা একদিন ভর সন্ধ্যায় মা আমার গেল পদ্মার ঘাটে কলসি ভরতে সর্বনাশী পদ্মার হিংস্র স্রোত উঠান ঝাড়ু দিচ্ছিল রানু মার চিৎকার তার কানে গেল মনু দাওয়ায় বসে পোষা ময়নাটাকে আধার খাওয়াচ্ছিল মার আর্তনাদ ও বোনের চিৎকার তার কানেও গেল আমার কাছে যখন খবর গেল তখন সবিশেষ পদ্মা সর্বনাশী আমার মা ভাই বোন সবাইকে গ্রাস করে ফেলেছে বেঁচে আছি শুধু আমি কোনো পিছুটান আর রইল না অবশেষে একদিন গ্রাম ছেড়ে পা বাড়ালাম শহরের দিকে গ্রাম ছেড়ে আমি শহরে জীবনে প্রথমে এসেছি মনে হয় যেন নতুন জগতে এসে পড়েছি গ্রাম ছেড়ে আমি শহরে জীবনে প্রথমে এসেছি পথে নেমে দেখি সারি সারি চলেছে ডাইনে বাই কলের গাড়ি সামনে পিছনে দেখি তের দালাল দাঁড়িয়ে রয়েছে যেন পাহাড় সমান লাল সাদা বাতি গুলো নিভে আর জলে চাঁদের মতোই যেন শূন্যে ঝুলে দিন কাটে ঘুরে ফিরে দেখে শুনে রাত্রি কাটাই শুয়ে স্টেশনে এইভাবে বেশি দিন যাবে না থাকা ঘুরা এসেছে মন কাটের টাকা পৃথিবীতে টাকা ছাড়া বাঁচা বড় দায় বাঁচারই কারণে আমি কোনো কাজ চাই কেউ যদি দয়া করে দিতে পারেন একটা কাজ মরে দিয়ে দেবেন সাত পথে থেকে আমি বাঁচতে যে চাই এইটুকু বলে আজ নিলাম বিদ
দাদা।